বৃষ্টি সেই বৃষ্টি হচ্ছে তো। হ্যাঁ সুপার করে দিলে হবে লজ্জা লাগে না একটা না যাবো আমি পালাবো খেলা তো শেষ আমার উঠলেও কোনো যায় ফাইনালটা মজা লাগবে এবার। হ্যাঁ আছাড় খাবে পুরো আছাড় খাবে। এবার থামে যাবো না এই রানটা দেয় না নীলটা দিচ্ছে। হ্যাঁ ছোটু এসব উঠে যাচ্ছে বিল্ডিং ভেঙে পড়বে বিল্ডিং ভেঙে পড়বে না না জিন্দাবাদ জাম করছে তো নিচের গাছটা চাবিটা তো পকেটে রাখ না বুঝবা ভাড়া যাবে না না ওয়াটার পুরো ঘুরে দেখি সময় পড়ে গেল বলবে তো ওইদিকে তিরপাল দিয়ে হচ্ছিল